তোমরা যে আইসক্রিম খাইতেছো আমার একটা আইসক্রিম দিবা কি? আমার বোন এরা আইসক্রিম দেনা খারা মিমি, আমি তোর লিগে এত সুন্দর করে আইসক্রিম বানাবো, আমার পকেটে তো টাকা নাই। এখন খারা গাড়িটা বানাইয়া তারপরে আমি তোর লেগে আইসক্রিম বানাবো সুন্দর করে। দুধ নিয়ে যাই, এখন দুধটা নিয়ে যাই সুন্দর করে তোর লেগে আইসক্রিম বানাবো। মিমি তুই কান্দিস না, খারা অবস্থাতে ভালো করে আমি আইসক্রিম বানিয়ে দেবো। একটু দাও আইসক্রিমটা খাই। দেখি আইসক্রিম হয়ে গেছে গা। মিমি, মিমি তুই কই? এই যে তোর আইসক্রিম হয়েছে, মিমি তুই আয়। আমি দৌড়ের উপরে যাই গে, ভাই আমার লিগে আইসক্রিম বানাইছ ভাই, এত সুন্দর করে আইসক্রিম বানাইছ, এত সুন্দর লাগতেছে আইসক্রিম গুলা। হ্যাঁ, এত সুন্দর করে আইসক্রিম বানাইছে মামা, তোমার লিগে একটা বানাইছে দেখো বড় করে গ্লাসে।